হ্যালো এভরিওয়ান। তো আমি তাবিজ কুশির পার্ট 2 ভিডিও মেক করছি, ভিডিওটা এডিট করতে গিয়ে কেটে গেছে, তো ওইটা দিতে পারলাম না। আজকে আমি একটি অনেক বড় স্লাইম মেক করছি, এটা হচ্ছে কি ওয়াটার স্লাইম। তোমরা জাস্ট এটার সাউন্ডটা দেখো কত জোর। আমি ক্লে দিয়ে মেক করছি, দিয়ে যে মেক করে ওয়াটার স্লাইম মেক করা যায় আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি এটার টিউটোরিয়ালটা চাও, এটা আমার মোস্ট ফেভারিট স্লাইমের ভিতর একটা। এটা যে ওয়াটার স্লাইম তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি এটা রাখতে রাখতে এটা পড়ে যাচ্ছে। অ্যান্ড দেন তোমরা দেখো আমি আঙুল দেওয়ার সময় ওই ছড়ে যাচ্ছে তাড়াতাড়ি। গাইস, আমার আগের মতো ভিডিওতে ভিউজ হয় না, জানি না কেন। মেবি আমি ভিডিও আপলোড করি না তাই। সো প্লিজ তোমরা আমাকে ফলো দিও, অ্যান্ড আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড কপি লিঙ্ক করে শেয়ার করে দিও। তোমরা যদি এটার টিউটোরিয়ালটা চাও তাহলে কমেন্ট করো। তোমরা কে কে বৃত্তি দিবা কমেন্টে বলে। আজকের মতন এইটুকু, বাই।